আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো রয়েছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটি হচ্ছে যে আপনাদের নোট 8 ফোনে আপনাদের যে স্ক্রিন রেকর্ডারটি রয়েছে, যেটাকে আমরা এখান থেকে ব্যবহার করে থাকি স্ক্রিন রেকর্ডার। তো আসলে এটা দিয়ে ভিডিও করার পরেও কিন্তু যাদের সাউন্ড হচ্ছে না, মানে অডিওটা রেকর্ড হচ্ছে না, যারা এই সমস্যাটা ফেস করেছেন তাদের সেই সমস্যার সমাধান করার জন্য আজকে এই ভিডিওটি তৈরি করছি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে আমাদের সাথে থাকুন। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে আমাদের এখানে টুলস নামে একটি রয়েছে। তো আমরা এখানে ওপেন করব। ওপেন করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্ক্রিন রেকর্ডার। আমরা এই স্ক্রিন রেকর্ডারে ক্লিক করব। স্ক্রিন রেকর্ডারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা আমাদের পূর্বে যতগুলো স্ক্রিন রেকর্ড করেছিলাম সম্পূর্ণ কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, যে সেটিংস দেখতে পাচ্ছেন, তো আমাদেরকে সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংস যাওয়ার পরে আমরা একটু ড্র্যাগ করে নিচে আসবো। তো নিচে আসার পরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাউন্ড সোর্স, যেখানে রয়েছে সাউন্ড সোর্স, তো আমরা এই সাউন্ড সোর্সের উপর একটা ক্লিক করে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মুড করা রয়েছে। তো এখান থেকে আপনাদেরকে এটা মাইক, মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, মাইক করে দিতে হবে। বাস, কাজ শেষ। তো আশা করি বুঝতেই পারছেন আপনাদের এই ধরনের সমস্যাটাকে কীভাবে আপনারা সমাধান করবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। খুদা হাফেজ।